এই পৃথিবীতে একদল মানুষ আছে যাদের কাছে রাত ভালো লাগে, আর এই একদলের মধ্যে আমিও একজন। যে কোনো জায়গায় রাত্রিবেলা ঘোরাঘুরিটা বেশ উপভোগ করি আমি, আর এই অভ্যাসের 16 কলা পূর্ণ হয়েছিল ফিফি আইল্যান্ডে। একটা দ্বীপ কি করে সব ধরনের মানুষের পছন্দের হতে পারে তা দেখেছিলাম ফিফিতে। নিরিবিলি কিংবা হইচই সবই আছে এখানে। এই দ্বীপে আসার পর মানে পুরো থাইল্যান্ড ট্রিপে এখন সবচেয়ে বেশি ভালো লাগতেছে। এবং এই দ্বীপে আসার একটা জিনিস বুঝছি, যারা নেচার পছন্দ করে তাদের জন্য এই দ্বীপটা পারফেক্ট, আবার যারা হচ্ছে পার্টি পছন্দ করে তাদের জন্য পারফেক্ট। এইখানে এই যে নিরিবিলি সময় কাটানোর জন্য অসংখ্য পাহাড়ের প্লেস আছে, পিছনেও পাহাড়, হিউজ পরিমাণ পাহাড় আছে, যেগুলো মানে যারা প্রকৃতি পছন্দ করে তারা ওগুলোতে থাকবে। ওইখানে অনেক রিসোর্ট আছে। আবার যারা পার্টি পছন্দ করে তাদের জন্য তো সি বিচ গুলোতে মানে পিছনে সাউন্ড পাচ্ছেন, ফাটায় ফেলতেছে সব। রাতের বেলা দ্বীপের এক পাশে ফায়ার শো হয়। মানুষ প্রেম ভালোবাসার কথা পড়ে চেনা অচেনা মানুষের সাথে নাচে আর শরাব পান করে। ভাষা বর্ণ দেশ কে কই থেকে আসছে কেউ জানে না, সবাই শুধু নাচে, হইচই করে। কেউ হাই হয়ে গেলে সমুদ্র নেমে কতক্ষণ ডুবায়, আর আমি শুধু হা হয়ে দেখি, ভাই এ কোন দুনিয়া। ফিফি দ্বীপের এক পাশে এই ফায়ার শো শুরু হয় মূলত সন্ধ্যা হতে না হতেই। সন্ধ্যা থেকে শুরু হয়ে এটা একদম অলমোস্ট মধ্যরাত পর্যন্ত চলে। সমুদ্রের মাঝখানে বসে চাঁদ দেখার মজাটা আসলে অন্যরকম। আর আজকে আকাশে সুন্দর একটা চাঁদ উঠছে, যদিও কিছুক্ষণ পর পর এটা কালো মেঘে ঢেকে যায়। আকাশে জোস একটা চাঁদ আজকে, এই চাঁদটা একটু দেখাই। পুরো দ্বীপে অসংখ্য বিলাই, অসংখ্য বিলাই। এই যে দেন, এই এক বান্দা, এত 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 বিলাই এই দ্বীপটাতে বলার প্রত্যেকটা মারাত্মক ফ্রেন্ডলি। এই যে দেখেন কি পরিমাণ বিলাই, এই ওই মানে আপনি যেইখানে তাকাবেন বিলাই আর বিলাই, বিলাই আর বিলাই। কিছুক্ষণ আগে আমি বলছিলাম যে এই দ্বীপটা হচ্ছে যারা আবার নিরিবিলি পছন্দ করে তাদের জন্য পারফেক্ট। এখন যে অংশে আসছি দেখেন একটা সাউন্ড নাই, আপনি এখানে ঢেউয়ের শব্দ পর্যন্ত শুনতে পাবেন। এইখানে কোনো সাউন্ডই নাই, পুরা নিরিবিলি, নিস্তব্ধ, কোনো সাউন্ড নাই, কিচ্ছু নাই। অর্থাৎ যারা নিরিবিলি চায় তাদের জন্য যেমন ফিফি আইল্যান্ড পারফেক্ট, যারা পার্টি করতে চায় তাদের জন্য পারফেক্ট। এখন বাজতেছে 11:30। এই দ্বীপে 11টায় চেক আউট এবং আমাদের যাওয়ার শিপ দুপুর 2:30টায়। এতক্ষণ বেকারের মতো শেষবারের মতো
এবার গাড়ি বোচকা নিয়ে ঘুরতে হবে, পুরো দ্বীপে টই টই করে এরপরে চলে যেতে হবে। বাট এই দ্বীপটার প্রতি একটা মায়া জন্মায় গেছে জাস্ট মানে লাস্ট 3 দিনে, এত ভালো লাগতেছে। তো নেক্সট টাইম যখনই থাইল্যান্ড আসবে এখানে তো অবশ্যই। Say take me on a treasure hunt. I long for something new. Have you heard the fairies when they sing and dance? Oh, I wish it was me every night. When I close my eyes, I see. সমুদ্রের ঢেউ পাশ কাটিয়ে আমাদের জাহাজ ছুটছে গন্তব্যের দিকে, ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে সব। ফিফি থেকে সরাসরি গন্তব্য আমাদের ব্যাংকক ডিএমকে এয়ারপোর্ট, সেখান থেকে উড়াল দিব ভিয়েতনামের উদ্দেশ্যে। তবে ফিফিতে অনেকেই আসে জাস্ট ডে ট্যুরের জন্য। আমার পক্ষ থেকে সাজেশন থাকবে, ভাই যে কয়দিন পারেন দ্বীপে কাটায়েন, অন্যরকম এক মজা পাবেন এখানে। থাইল্যান্ড প্রাকৃতিকভাবে অসাধারণ রকম সুন্দর এক দেশ। এই দেশে আরো আসতে হবে, আরো বহু কিছু দেখা এখনো বাকি। দেখতে দেখতে আমাদের সময়গুলো শেষ। থাইল্যান্ডে গত 17 দিন অসাধারণ একটা সময় কাটাইছি। আর এখন রাত বাজে 3টার সময় চলে আসছি এয়ারপোর্টে, আমাদের 6:40-এ ফ্লাইট। তবে আমার কাছে যেটা মনে হয়েছে থাইল্যান্ড আসলে যে জিনিসগুলো মাস্ট ট্রাই, সেটা হচ্ছে আমি মনে করি ফিফি আইল্যান্ডে অবশ্যই থাকবেন। যদি হাতে যতই কম সময় থাকুক বেশি সময় থাকুক, ফিফিতে অবশ্যই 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 থাকবেন। তো যাই হোক, এইখানেই শেষ করতেছি থাইল্যান্ড পর্ব। ও হ্যাঁ, আরেকটা জিনিস, যারা খাওয়া দাওয়া নিয়ে একটু মানে টেনশনে থাকেন, তারা থাইল্যান্ডের একটু যদি খোঁজাখুঁজি করেন হালাল মুসলিম খাবার পেয়ে যাবেন। মুসলমানদের অনেক শপ আছে, সেখানে খাবার দাবার পেয়ে যাবেন। তবু নানান জায়গায় কষ্ট হবে, সেখানে 7-11 নামক একটা দোকান আছে, সেইখানে আপনি হালাল খাবার পাবেন। যাই হোক, ইনশাআল্লাহ এখানেই থাইল্যান্ড শেষ। দেখা হচ্ছে ভিয়েতনামে। Don't yet know it, so I trust you when you say that beauty lives in me too. It's gonna take some time to get there. রানওয়ে ধরে হাওয়াই জাহাজটি ছুটতে শুরু করেছে। একটু পরে উড়াল দিবে বিশাল আকাশে। আমরাও ছুটছি, পেছনে ফেলে যাচ্ছি থাইল্যান্ডের রোমাঞ্চকর সব অভিজ্ঞতা। দেখা হচ্ছে ভিয়েতনামে।